বাড়ছে যুদ্ধের দামামা। ইসরায়েলে একের পর এক হামলা চালাচ্ছে ইরান। এর মাঝে দুই দেশই নিজেদের যুদ্ধ সরঞ্জাম গুছিয়ে নিচ্ছে। আজ আমরা এমনই দুই জঙ্গি বিমান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। রাশিয়ার Su-35 বনাম আমেরিকার F-35। এর মাঝে আমেরিকার F-35 ইতোমধ্যে ইসরায়েলের কাছে আছে বেশ কিছু ইউনিট। ইরানের কাছে রাশিয়ার Su-35 এখনো নেই। তবে শোনা যাচ্ছে রাশিয়ার এই বিমান কেনার জন্য একটি চুক্তি হয়েছিল দুদেশের মাঝে। চুক্তি বাস্তবায়ন ফলে হয়তো অতি শীঘ্রই ইরান শিবিরে ঢুকবে রাশিয়ার Su-35 জঙ্গি বিমান। এই দুই বিমানের মধ্যে কোনটি এগিয়ে চলুন জেনে আসা যাক। পৃথিবীতে যত ধরনের জঙ্গি বিমান রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক ও শক্তিশালী মনে করা হয় রাশিয়ার চতুর্থ প্রজন্মের Su-35 এবং আমেরিকার পঞ্চম প্রজন্মের F-35 জঙ্গি বিমানকে। রাশিয়ার Su-35 আছে ইরানের পাওয়ার কথা থাকলেও আমেরিকার F-35 ইতোমধ্যে ইসরায়েলের কাছে আছে। এখন প্রশ্ন হলো এই দুটি জঙ্গি বিমানের মধ্যে কোনটি সবচেয়ে বেশি শক্তিশালী। প্রথমত রাশিয়ার Su-35 খুব শক্তিশালী চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমান। কেউ কেউ একে জেনারেশন 4.5 বলেও উল্লেখ করে। শুধু শত্রুর চোখে অদৃশ্য থেকে তাদের গতিবিধি নজরে রাখা প্রযুক্তির ঘাটতির কারণে এই বিমান পঞ্চম প্রজন্মে অন্তর্ভুক্ত হতে পারেনি। সাধারণভাবে দেখতে গেলে রাশিয়ার Su-35 এর গতি অত্যন্ত দ্রুত ও চলাচল সক্ষমতা তুলনামূলক ভালো, কিন্তু ইসরায়েলের কাছে থাকা F-35 এর বিধ্বংসী মিসাইল এবং তুলনামূলক ভালো রাডার সিস্টেম থাকায় শত্রুকে ধ্বংসের সুযোগ বেশি। এই মুহূর্তে এই দু ধরনের জঙ্গি বিমানের মধ্যে লড়াই হলে রাশিয়ার Su-35 হয়তো জিতবে, তবে ভবিষ্যতে লড়াই হলে এর আপগ্রেডেড শিডিউলের জন্য F-35 এর জেতার সম্ভাবনা রয়েছে। পারস্পরিক তুলনা করে এই দুই জঙ্গি বিমানের শক্তিমত্তা সম্পর্কে চলুন জেনে আসি। আমেরিকার F-35। আমেরিকার কাছে এই বিমানের মোট ইউনিটে প্রায় 1000-এর মতো বিমান আছে। এই বিমানের ইউনিট প্রতি খরচ পড়ে $79 মিলিয়ন থেকে $116 মিলিয়ন পর্যন্ত। F-35 বিমানের ওজন 13,290 কেজি। এর সর্বোচ্চ টেক অফ ভর 31,751 কেজি। বিমানটি ইঞ্জিনের শক্তি 43,000 পাউন্ড ফোর্স আর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 1960 কিলোমিটার। তাছাড়া আমেরিকার এই জঙ্গি বিমানের রেঞ্জ 2800 কিলোমিটার এবং কমব্যাট রেঞ্জ 1239 কিলোমিটার। এই বিমানটির ক্লাইম্ব রেট প্রতি মিনিটে 45,000 ফুট। এবার আসা যাক রাশিয়ার তৈরি Su-35 বিমানের কাছে। রাশিয়ার কাছে এই বিমানের ইউনিটে প্রায় 200-র মতো বিমান আছে। ধারণা করা হয় এর থেকেও বেশি রয়েছে রাশিয়ার কাছে। এই বিমান তৈরিতে খরচ পড়ে প্রায় $85 মিলিয়ন। বিমানটির ওজন 19,000 কেজি আর সর্বোচ্চ টেক ওভার ক্ষমতা 34,500 কেজি। রাশিয়ার তৈরি এই বিমানের ইঞ্জিনের শক্তি 32,000 পাউন্ড ফোর্স। প্রতি ঘন্টায় 2400 কিলোমিটার গতিতে যেতে পারে এই জঙ্গি বিমান। Su-35 এর রেঞ্জ 3600 কিলোমিটার আর কমব্যাট রেঞ্জ 1600 কিলোমিটার। বিমানটির ক্লাইম্ব রেঞ্জ প্রতি মিনিটে 55,000 ফুট। আগে বলা হয়েছে এমন শক্তিশালী দুই প্রতিপক্ষের সামর্থ্যের তুলনা বেশ কঠিন বিষয়। তবে উপযুক্ত ক্ষেত্রগুলোতে বেশ কয়েকটিতে এগিয়ে রয়েছে রুশ জঙ্গি বিমান। Su-35 তুলনামূলক আমেরিকার F-35 এর চেয়ে বেশি দ্রুত গতি সম্পন্ন। এতে রয়েছে দুটি শক্তিশালী ইঞ্জিন। কিন্তু এজন্য কি রাশিয়ার তৈরি এই বিমান এগিয়ে? মোটেও না। এটা অনেকটা স্যামসাং এর সঙ্গে আইফোনের তুলনা করার মতো। স্যামসাং এর শক্তির জায়গা হলো এর হার্ডওয়্যার ও ওপেন অপারেটিং সিস্টেম। অপরদিকে আইফোনের শক্তির জায়গা এর প্রযুক্তি ও নিরাপদ সফটওয়্যার। আইফোনের যেমন সিকিউরিটি অনেক হার্ড, ঠিক তেমনি আমেরিকার F-35 এর শত্রু চোখ ফাঁকি দেওয়ার ক্ষমতাও অনেক বেশি। F-35 এর স্টেলথ সক্ষমতা এর অনেক বড় সুবিধার একটি দিক। এর ফলে আকাশ যুদ্ধের পুরো লড়াইটাই ঘুরে যেতে পারে। এই প্রযুক্তির মাধ্যমে রাডারের চোখ ফাঁকি দেওয়া যায়, তাই এটি Su-35 এর চোখে ধোঁকা দিতে সক্ষম। মূলত এই কারণেই আমেরিকার F-35 পঞ্চম প্রজন্মের বিশেষায়িত জঙ্গি বিমান। যেহেতু রাশিয়ার Su-35 এর রাডার F-35 কে শনাক্ত করতে অক্ষম, তাই Su-35 খুব সহজেই F-35 এর টার্গেটে পরিণত হতে পারে। যাই হোক, রাশিয়া তাদের রাডারের সাম্প্রতিক যেসব পরিবর্তন এনেছে তাতে এই সমস্যার সম্ভবত সমাধান হতে চলেছে। রাশিয়া এখন অদৃশ্য থেকে শত্রুর উপরে নজর রাখার ব্যবস্থা তৈরি করছে। বর্তমানে রাশিয়া তাদের ইরবিস রাডার প্ল্যাটফর্মের সবচেয়ে সাম্প্রতিক ও আধুনিক সংস্করণ ব্যবহার করছে। উচ্চ মানসম্পন্ন এই রাডার 90 কিলোমিটার দূরের বস্তুকে শনাক্ত করতে সক্ষম। এর সঙ্গে থাকা আরেকটি রাডার স্থাপন করছে যা অনেকটা পাখির চোখে মাটি দেখার মতো। এর মানে দাঁড়ায় F-35 এর নাগাল পেতে সক্ষম Su-35। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এটুকু বলা যায় যে F-35 কে শনাক্ত করতে Su-35 সক্ষম হবে। তবে এখানেই শেষ নয়। শত্রুর কাছে অদৃশ্য থাকার প্রযুক্তি শুধু যুদ্ধ বিমানের জন্য নয়, ক্ষেপণাস্ত্রে ব্যবহৃত হয়। যুক্তরাষ্ট্রের F-35 এর কাছে আছে AGM-158C অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র, যা সেনাবাহিনীর জন্য তৈরি করা হয়েছে। এর বিশেষত্ব
বিশেষত্ব হলো এখানে স্টেলথ প্রযুক্তির ব্যবহার ও স্বাধীন কার্য পদ্ধতি আছে, যা একে সুনির্দিষ্টভাবে কোনো যুদ্ধ বিমানকে শনাক্ত করতে উপযোগী, যার ফলে এটি হয়ে উঠেছে প্রচণ্ড বিপজ্জনক এবং একে শনাক্ত করাও সম্ভবপর নয়। শত্রুপক্ষের সক্রিয় প্রতিরক্ষা ব্যবস্থার চোখে ধুলো দেওয়ার পাশাপাশি এই ক্ষেপণাস্ত্রগুলো শুধুমাত্র অনবোর্ড সিস্টেম ব্যবহার করেই লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে। যদিও আমেরিকার F-35 বিমান ও ক্ষেপণাস্ত্রে স্টেলথ প্রযুক্তির শত্রুর চোখ ফাঁকি দিতে সক্ষম, তবে রাশিয়ার Su-35 হামলা করে চোখের নিমিষে। এই সংক্ষিপ্ত সময়ে বদলে যেতে পারে দৃশ্যপট, কারণ এই বিমানের আছে সাবলীলভাবে দ্রুত গতিতে দিক পাল্টানোর ক্ষমতা। F-35 উন্নত শনাক্ত কৌশল এবং প্রযুক্তির দিক থেকে এগিয়ে, তবে সাবলীল চলাচল ও গতিশীলতায় এটি পিছিয়ে। জঙ্গি বিমান সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানেন, রাশিয়ার এই ফাইটার জেটের সাবলীল চলাচল ও গতিশীলতার সঙ্গে অন্য কোনো জঙ্গি বিমানের তুলনা নেই। এর পেছনের কারণ রাশিয়ার সংস্কৃতি ও জাতিগত মানসিকতায়। রাশিয়ার Su-35 এর চেয়ে যুক্তরাষ্ট্রের F-35 বেশি গতিশীল বা সাবলীল নয়, যেখানে আমেরিকা পিছিয়ে গেছে। রুশ জঙ্গি বিমানের মতো সাবলীল ও গতিশীলভাবে উঠতে হলে যুক্তরাষ্ট্রের জঙ্গি বিমানের গঠন পাল্টাতে হবে, যদিও এটি আধুনিক প্রযুক্তির অনন্য উদাহরণ। দূরত্ব কম হলে আমেরিকার F-35 ও রাশিয়ার Su-35 এর মধ্যে সম্মুখ যুদ্ধে রুশ জঙ্গি বিমান জেতার সম্ভাবনা বেশি থাকবে এর গতিশীলতা ও দুর্দান্ত সাবলীলতার কারণে। কিন্তু যদি যুদ্ধটি বেশ দূরত্ব রেখে শুরু হয়, সেক্ষেত্রে F-35 সুবিধাজনক অবস্থানে থাকবে, কারণ এর স্টেলথ ক্ষেপণাস্ত্র ও তুলনামূলক ভালো রাডার ব্যবস্থা আছে। যুদ্ধ এই মুহূর্তে হলে F-35 এর চেয়ে Su-35 কিছু বাড়তি সুবিধা পাবে, তবে এই যুদ্ধ যদি ভবিষ্যতে হয় তাহলে Su-35 এর চেয়ে F-35 ভালো করবে, কারণ ইতোমধ্যে দুই দেশই এই দুই বিমানকে উন্নত করে যাচ্ছে প্রতিনিয়ত। আর এই মুহূর্তে রাশিয়ার Su-35 যদি ইরানের হাতে পৌঁছে যায়, তবে রাতারাতি হয়তো ঘুরে যাবে মধ্যপ্রাচ্যের যুদ্ধের মোড়।